এই ছবি তিনটি নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাকে একটি পাখির নাম বলতে হবে। তুমি যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে এখনই কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। তুমি কি পাখির নামটি বলতে পেরেছো? যদি সঠিক উত্তর দিয়ে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও, আর যদি সঠিক উত্তর দিতে না পারো তাহলে আমি বলে দিচ্ছি, এখানে পাখির নামটি হবে বাবুই। তুমি যদি মোবাইলের মাধ্যমে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করতে চাও তাহলে চলে আসো গ্রো অন টিউব 1 চ্যানেলে। এখানে তুমি পাবে জিরো থেকে হিরো হওয়ার সকল কার্যকরী টিপস এবং ট্রিক্স।